अर्जुन भाई बाहर खड़ा बड़ा तनी भीतरी आवा। रात का हम तो बहुत खुश बानी भैया के रात के 12 बज गइल बा, लेकिन रउआ लोग के 12 नहीं बाजल। अल्हम्दुलिल्लाह देख के जिया हमार गदगद हो गई। मन करे जो मानसी पाबो ना, किंतु अल्हम्दुलिल्लाह दारुण बेपार, खूब भलो लगे। जा प्रथम एक एलान जन कथा जो जदि कार खावा दावार दरकार पड़े व्यवस्था आछे, अपनारा डेलीगेट सिस्टम आछे मन है अपनारा लिए खेते पारें। भैया अगर केहू के जरूरत बा खाए के तो भैया तनी जाके टिकट वाले के खाना खा ली। अब ले भैया रउआ लेके रउर खातिर व्यवस्था बा, कुल व्यवस्था कैले भाई लोग, भूखल रहे के कोनो जरूरत नहीं है। जाके तनी टिकट वाले के तनी खाना खा ली, जरूरी पड़े खावार प्रयोजन होले टिकट लिए खेलें। और जिनारा बाहर दाड़ी आछेन अल्हम्दुलिल्लाह अनेक जगह आछे, चलो आसुन। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون وقال الله تعالى واستعينوا بالصبر والصلاة وقال النبي صلى الله عليه وسلم ما من مسلم تصيبه مصيبة فيقول ما أمره الله إنا لله وإنا إليه راجعون اللهم أجرني في مصيبتي واخلف لي خيرا منها إلا أخلف الله له خيرا منها وقال النبي صلى الله عليه وسلم ليس منا من لطم الخدود وسك الزيوب ودعا بدعوة الجاهلية أو كما قال عليه الصلاة والسلام पैसा पैसा रटा तारा पैसा पैसा रटा तारा क
कर बका कमाई पैसा काम न आई, पैसा पैसा रोटा तारा कर बका कमाई पैसा काम न आई, होई जब दुनिया से विदाई पैसा काम न आई, पैसा से ले बा भैया 22 बीघा कीन हो तब तो नसीब होई 2 गज जमीन हो, पैसा से ले बा भैया 22 बीघा कीन हो तब तो नसीब होई 2 गज जमीन हो, तब तो नसीब होई 2 गज जमीन हो, मुर्दा शरीर पुक है बापा रमाई पैसा काम न आई, होई जब दुनिया से विदाई पैसा काम न आई, पैसा खातिर बेचबा भैया अपन धर्म ईमान हो गईला के बाद लगवा कही बेईमान हो, पैसा खातिर बेचबा अपन धर्म ईमान हो गईला के बाद लगवा कही बेईमान हो, गईला के बाद लगवा कही बेईमान हो, मरला के बाद जइबा इज्जत गवाई पैसा काम न आई, मरला के बाद जइबा इज्जत गवाई पैसा काम न आई, होई जब दुनिया से विदाई पैसा काम न आई, कहतानी ए हो भैया कर ऐसन कोन काम हो दुनिया से चले जइबा तो जपी लगवा नाम हो, कहतानी कर ऐसन कोन काम हो दुनिया से चले जइबा जपी लगवा नाम हो, दुनिया से चले जइबा जपी लगवा नाम हो, संप्रदीप जीवन तोहर सफल होई जाई पैसा काम न आई, होई जब दुनिया से विदाई पैसा काम न आई, पैसा पैसा करा तारा कर बका कमाई पैसा काम न आई, होई जब दुनिया से विदाई पैसा काम न आई। শরদীয় সম্মানিত সভাপতি সাহেব এবং মঞ্চের ওলামায়ে কেরাম, দূর দূর থেকে আগত এবং মাত্র এলাকার সমস্ত ইসলাম দরদি ভাইরা বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সমস্ত প্রশংসা যাবতীয় গুণগান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, সকলে একবার সেই মহান আল্লাহর প্রশংসা আদায় করি পড়ি আলহামদুলিল্লাহ। অতপর দরুদ এবং সালাম কুল কায়নাতের শিরামণি মা আমেনার লাল মরুর দুলাল বিশ্ব নেতা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত কোটি শান্তির ধারা অবতীর্ণ করলাম সাল্লি ওয়াসাল্লিম বারাকালাই। আমার বন্ধুরা, আমি আপনাদের সম্মুখে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে বসছি, যে বিষয়টি নিয়ে আজকে আপনাদের সম্মুখে আমি আলোচনা করতে বসেছি, সেটা হচ্ছে ধৈর্য সম্বন্ধে। কারণ আপনার আমার জীবনে ধৈর্যর কতখানি প্রয়োজন, একটা মানুষ 60 বছর 70 বছর 80 বছর এই পৃথিবীর মাটিতে বাঁচবে, পৃথিবীর মাটিতে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন মানুষকে বিভিন্ন রূপ দিয়ে, বিভিন্ন রঙের, বিভিন্ন ঢঙ্গের, বিভিন্ন বয়স দিয়ে আল্লাহ পৃথিবীতে রেখেছেন। আর এই বিভিন্ন বয়সের মধ্যে আল্লাহ আপনাকে বলছেন যে আমি বিভিন্ন প্রকারের আজমাইশে তোমাকে ফেলবো,
বিভিন্ন প্রকারের পরীক্ষা তোমার জীবনে আসবে। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর প্রশংসা করলাম ভাইজান। আরে এই মজবুরি কবলে হমনিকে সলভ হই পাতা না ভাইয়া, ভাইয়া এই দিনই মজলিস বা আর দিনই মজলিসকে এক আদাবকে খেলাফ বা, আগর শুনে কে বিচার বা তো তনি বৈঠকে শুনা, নাহি তো ভাইয়া ঘরে যাকে সুত যা, কাহে কাহে খড়া খড়া গোড়ুয়া দুখা বাতাড়া, এক মিনট আউরি ইন্তজার কর রহল বানি তোহনিকে। আর এগো বিসরা হম শোনাবল চাহতানি কে ভাইয়া, ভুলিহানা হামরি বতিয়াকে ভুলিহানা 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 হামরি বতিয়াকে ভুলিহানা হামরি বতিয়াকে রখিহা তো ধিয়ান জি হর গিজ না ছোড়িহা তো পঞ্জ গাহনা নমাজ জি, ভুলিহানা হামরি বতিয়াকে নবী জি কে বতিয়া হর দম ইয়াদ রখিহা তো উসওয়াতুন হাসানা কা দিল মে রখিহা জুস্তে জো, নবী জি কে বতিয়া হর দম ইয়াদ রখিহা তো উসওয়াতুন হাসানা কা দিল মে রখিহা জুস্তে জো, আইসন আইডিয়াল মিলল হামকে আইসন আইডিয়াল দেহলস হামকে রখিয়া দিয়ান জি হর গিজ না ছোড়িহা তো পঞ্জ গাহনা নমাজ জি, ভুলিহা হামরি বতিয়াকে। একটা হারকা সাথী ছিল তো ওকে মানে একটু কম মেজাজের কিছু কথা হইতো, তখন কইতে যে আহমুখ হয়েছি তো কথা কইতে কইতে কিছু, মামু তুই যে আহমুখ হয়ে গেলি হ্যাঁ, কইছে আমি আহমুখ হইন না করবি কেন করে কর তো, যে জবরদস্তি আহমুখ হইন না আর কোনো দাওয়াই আছে ভাই, ওরকমই কিছু গেলাম আমার কাছে জওয়ান ভাই আছে, বলছে মুলি সাহেব তুমি কইছো কো আমি মানবো না আর কেন দাওয়াই আছে কহেন তো। এ লেগাতে একটা বাংলাতে কথা বলি, যে ভালো কচু আলু হইলে অল্প জালে সিঝে, ভালো জ্ঞানের লোক তো এক কথাতেই বুঝে, ভালো কচু আলু হইলে অল্প জালে সিঝে, ভালো জ্ঞানের লোক তো এক কথাতেই বুঝে, এক ধরনের আলু আছে হাজার জাল দিলে কভবশে হয় না সিদ্ধ আগুনেরই ফলে, বুঝেও যে অবুজ সাজে তারে বুঝায় কে, হ্যাঁ যে বুঝে অবুজ সাজে। আরে ভাই আল্লাহ রাব্বুল আলামিন চলেন আর একটা কথা যখন চলে এলো, আপনি আমি কত বড় সম্মানিত মখলুক এতেই একটা আগে কথা শুনিয়ে দিই আপনাকে, যে এইটাই তো মানুষের মধ্যে আর অন্য মখলুকের মধ্যে তফাত। এই পৃথিবীর মাটিতে আল্লাহ কতটি মখলুক তৈরি করেছেন ভরি ভরি শুনে আছেন, 18,000 প্রাণী আল্লাহ এই পৃথিবীর মাটিতে সৃষ্টি করেছেন, তার মধ্যে 18,000 প্রাণীর মধ্যে সব থেকে সর্বের সেরা প্রাণী কোনটা না তো এইটা, এইগুলো মানুষ আমরা সর্বের সেরা, যাকে আল্লাহ বলছে আহসানু তাকওয়িম তোমরা হলে সর্বের সেরা মখলুক, কেন যে আমাদের মধ্যে বুঝ শক্তিটা আছে, আমাদের মধ্যে বিবেক বিবেচনা আছে, আমাদের মধ্যে বলা শোনার শক্তি আছে, আমাদের মধ্যে ভালো মন্দ তফাৎ বাছাই করার মতো শক্তি আছে, অন্য কোনো মখলুকের মধ্যে এটা আল্লাহ দেননি। আর এই জন্য আল্লাহ আপনার আমার কাছে হিসাব নেবেন, অন্য মখলুকের কাছে নেবেন না, গরুর কাছে আল্লাহ হিসাব নেবেন না, নেবেন কি বড় গরুটা বেড়েছে ছোট গরুটাকে ওকে এক ঢি মারিয়ে দেবা দিয়ে তখন তুই না কামাটি করে দেবে, বড় বকরিটা সিঙ্গালা বকরিটা অন্য বিভিন্ন সিঙ্গালা বকরিটাকে মেরেছে এক গোঁতা ওকে বেঁধে দে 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 তুই এক গোঁতা ওই এক গোঁতা দিয়ে নেবে বরাবর, কিন্তু আপনারা আমার হিসাব কষবেন কেন জানেন, যেমন তেমন আমরা মাখলুক লয় খালি সম্মানটা দেখেন, একটু শর্ট করে মধ্যখানে কথা বলছি আপনাদের শুনিলেন, আমরা শুকরিয়া আদায় করা দরকার গো, যে আল্লাহ 18,000 মাখলুকাতের মধ্যে আল্লাহ আমাদের মানুষ করলেন, গরু করলে মানুষ না বানিয়ে যদি বানাইতো কবল দিন রাত জুয়াল লিয়ে টানতে হতো হাল, টানতে হতো না হতো না, মানুষ না বানিয়ে যদি বানাইতো কবল ঘাড়ে জোয়াল লিয়ে টানতে হতো হাল, ঘোড়া গা গরু বলো না বানিয়ে যদি বানাতো ঘোড়া পিঠের ওপর কত ভাই খেতে হতো কড়া, খেতে হতো না, আলহামদুলিল্লাহ পড়বেন না
যে আল্লাহ আপনাকে আমাকে ঘোড়া বানালে কোড়া খেতাম, গাধা বানালে পাটা ডুইতাম, ডুইতাম না ডুইতাম না, বল বানিয়ে দিলে হাল টানতাম, কিন্তু আল্লাহ আপনাকে আমাকে কত বড় সম্মান দিয়েছে দেখেন। প্রথম থেকে একটু মধ্যখানে শুনলেন, একটা মানুষ কত সম্মানিত, যেদিন প্যাটে মার প্যাটে আসে সেদিন থেকেই ওর সম্মান দেখেন। আপনাকে দেখাচ্ছি, যেমনি প্যাটে বাচ্চাটা এসেছে আর একটু বমি বমি ভাব করতে শুরু করেছে বহুটা, হ্যাঁ এটা একটা নিয়ম যে বাচ্চা প্যাটে আসতে গেলে মাতলি আসবে, কাঁই হবে। হ্যাঁ একটা গীত আমার খুব ভাইরাল হয়েছে, আপনারা খুব মোবাইলে শুনছেন, যে একদিন খালি বিহেতে যত রকমের মায়া লোকের গ্যার রসুমা যেগুলো হয়েছে বর্তমান বিহেতে ওয়াতে ওয়াজ করেছেন, তাতে একটা গীত শোনাল ছিল যে মায়া লোক যে গীতটা কইছে তো কতখানি কত ঝুঠা কথা, খুব পারিয়াস করে মগে রাস্তায় কয়েছে মৌলানা গীত একবার শোনাইয়েন, গীতটা তো শোনাবো। হ্যাঁ তো ভাই ওটা টফিক লয় আর মধ্যখানে গীত বলি তো এটা একটা ঠিক হয় না, ওটা ছিল যে যে এত সম্মানিত আমরা মাখলুক যে মার পেটে যখনই আসি যেমনি একটু বমি বমি ভাব দিতে কয়েছে কি হয়েছে গে, কয়েছে কে জানি যে মা হাত জিখেন খালি কেমন করছে, কয়েছে খাটা টাটা খাইবার মন হয়েছে নাকি, কয়েছে হ্যাঁ মা তাই কেছে হ্যাঁ গেছে কাম বাইধে গেছে। এবার তখন চট করে ফোন লাগে, হ্যালো বুবু যে কি কইছ বুবু একটা খুশির খবর, আর কি কহ না তো তুমি নানি কেছে তাই নাকি, ও তখন পট করে তখন দেখেছে এ রহিমের বাপ, যে রহিমের বাপ কি আছে রে কি আছে জানো, তাহলে জরিনের বেলে ব্যাটা বেটি হইবে, দেখেন দুনিয়া দেখেনি সম্মানের মানুষ কত বড় আল্লাহ সম্মান দান করেছে। এবার কইছে যে আরকে জরিনের বেলে ব্যাটা বেটি হইবে খুশি, এবার ওদিক তো হইল, এবার চট করে ও তখন আর বেটিকে ফোন লাগছে কইছে সুলেখা গে শুনেছিস কিছু খবর, কইছে কি আমা না তো জরিনের ব্যাটা বেটি হইবে, আহ সম্মান দেখেন জরিনের ব্যাটা বেটি হইবে, এখানে ফোন ওখানে ফোন, ছোঁড়া যখন বাড়ি এসে তখন ছোট বোনটা কইছে দাদা দাদা মিঠাই খাবো, কিসের মিঠাই খাবি রে কিসের মিঠাই খাবি, আরকে ভাতিজা ভাতিজা হইবে। আহ দেখেন এবার তখন থেকে শুরু হয়ে গেল ইন্তেজার, সাত মাস যেমনই হলো ফোন আবার চলে এলো বুবু বেটিটাকে যে বিদায় করতে হবে, দুনিয়া দেখেননি এবার আপনার সুয়াগতে আপনার নানা আপনার জন্য 10 কিলো বাতারসা, 10 কিলো বালুশাহি, 10 কিলো মতিচুর, 10 কিলো মিষ্টি লিয়ে 50 কিলো ব্যবহার লিয়ে আপনার সোয়াগাতে 7 মাসে দড়িয়ে এলো, বিদায় করে নিয়ে যাওয়ার পরে এবার যখন ওখানে যায় যেদিন ভূমিষ্ঠ হয়েছি যেমনই দুনিয়াতে আসলাম খালি কান্না করে পড়েছি দুনিয়াতে, এবার তেমনি ফোন শুরু ফের যে হ্যালো বুবু তোমার লাতি গেছে, ওখানে উ তখন কইছে এ জরিনে তোর ভাতি যে হেছে, রহিমে গে শুনেছিস খবর, আগে তোর ভাই আর ব্যাটা হেছে, চারিদিক থেকে খবরই খবর খবরই খবর। এবার তখন ফের ব্যবহার আসতে শুরু হলো, নানির বাড়ি থেকে এক হাঁড়ি লাড়ু, দাদির বাড়ি থেকে এক হাঁড়ি লাড়ু, ফুফুর বাড়ি থেকে, খালার বাড়ি থেকে, বড় বহিনের বাড়ি থেকে, এইরকম করতে করতে 8 হাঁড়ি লাড়ু কইছে। এখন লাড়ু খেলে বুক পুড়ছে, উন্নতির যুগ, এখন কি কাজু কিশমিশ ফলমূল দিয়ে ব্যবহার দিতে হয়েছে, সামান্য একটা বাচ্চাকে দুধ খাওয়াইবে তা 8 হাঁড়ি লাড়ু খেলে, আর আপনার মতনই একটা মাখলুক বাড়তে আছে আর মা বোনের মতনই একটা বেটি ছেলে বাড়তে আছে, কে জানেন বকরি, তিনটে ব্যাটা হওয়ালছে খাসি, তিনটে ব্যাটা হওয়ালছে, তিনটেকে দুধ খাওয়াইবে, ও তো 28 হাঁড়ি লাড়ু হওয়া দরকার ছিল, 28 হাঁড়ি লাড়ু হওয়া দরকার ছিল না ছিল না, আহ তাহলে পাই কি খুব সে খুব বেশি পাইলে কই ছোঁড়ারা কই যা না রে দুটো মুথার ঘাস গেল তুলে লিয়ে গে, এটাই পাইবে কত দুটো গুঁড়া চুপড় পাইবে। আল্লাহ এত বড় সম্মান দিয়ে যে মখলুকটাকে তৈরি করেছে, আর সেই মখলুক যদি এরকম ব্যবহারের হয়, হ্যাঁ এরকম ব্যবহারের হয় যে মদ খাইয়া রাস্তাতে মোটর সাইকেল চালাতে চালাতে ব্রিজের ওপর থেকে পড়ে যায় ওখানে শেষ নওজুবিল্লাহ। আরে দুনিয়া থেকে একটা ভোজপুরি বললাম আপনাদের কথাটা মাইন্ডে লেগেছে কিনা, যে করা আইসান কোনো কাম হো দুনিয়া সে চল যাইবা তো ঝাপি লগবা নাম হো, মানুষ দুনিয়া থেকে যাওয়ার পরে দুটা নাম ছেড়ে যায়, হয় দুর্নাম বা ভালো নাম, দুটা নাম ছেড়ে যায় হয় ভালো নাম বা বদনাম, দুটা নাম
আমার বন্ধুরা, এমনও মানুষ নিজে তো দুর্নাম লিয়ে গেল, ছেলেরা কো জীবনে মাথা উঁচা করে বাঁচতে দিয়ে গেল না। ওই লোকটা যে দারু খাইয়া পড়লো, পড়া মরলো ব্রিজের উপর থেকে মোটর সাইকেল নিয়ে, এই লোকটা এখন ওর ছেলেগুলো কোনোদিন মাথা উঁচা করে কথা বলতে পারবে? ছেলেগুলো তোর বাপ তো দারু খেয়ে মেরেছে বে, মোটর সাইকেল ব্রিজনি পড়ে মেরেছে, কত বেজ্জতির জীবন ছেলেটার লাগে, কত একটা তো দুনিয়া এলা কইনু কে পয়সা খাতির বেচবা আপন ধর্ম ইমান হো গাইলাকে বাদ লগাওয়া কহিবা ইমান হো। এমন এমন কাজ করে গেলেন, দোবারা জমিকে বিক্রি করে দিয়ে রেস্টরি করে দিয়ে গেলেন, হজ করে চলে গেলেন, কইছে হাজি সাহেব মরে গেল, হ্যাঁ কইছে হাজি সাহেব মরে গেল, কইছে যে আজ তোর দাদু তো এক জমিকে তিনবার রেস্টরি করেছে, বদনাম ছেড়ে গেলেন, মরে গেল, গাইলাকে বাদ মারলাকে বাদ যাইবা ইজ্জতও গাওয়াই, মরে পড়ো এটা ইজ্জতকে গাওয়াইয়া যাওয়া হলো। আমার বন্ধুরা, আমার ভাই জানেরা, যা হোক আমি সেই দিকে যাব না, আমি আপনাদের বলতে চাই যে এত সম্মানিত মখলুক আমরা, আর এই জন্য যদি তারপরও না বুঝেন তো কি বুঝাবার মানুষ হওয়া দরকার। আর যাক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বলছেন যে মানুষ তোমাকে আমি বিভিন্ন বয়স, বিভিন্ন রং, বিভিন্ন রকমের শরীর দিয়া পয়দা করেছি, এই বিভিন্ন বয়সে 60 বছর, 70 বছর, 80 বছর জীবনে আমি তোমাকে বিভিন্ন রকমের আজমাইশে ফেলবো। বিভিন্ন রকমের আজমাইশ মানুষকে আল্লাহ করেন। আর হাদিসে এসছে যে যার যত ইমান তাগড়া হবে, যার যত ইমান মজবুত হবে, ওর ওপরে আল্লাহর আজমাইশ বেশি অত হবে। পরীক্ষা করার লেগে জানো, যেমন একটা উদাহরণ নিলেন, আপনারা জানেন, আপনারা আইয়ুব আলাইহিস সালামের ঘটনা শুনে আছেন, এত বড় অসুখ আল্লাহ ওনাকে কেন দিলেন? উনি তো নাবী একজন, উনি একজন নাবী, কেন দিবেন? ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা আপনারা শুনেছেন, যে নিজে নাবী, বাবা নিজে যে মূর্তির খেলাফ, আর তার বাপ নিজে মূর্তি তৈরি করছে, মামলি বড় পরীক্ষা হয়। এখানে যদি সেখান থেকে ওই ঘরে বাবা সবাকে হেদায়াত করে পারলো না, রাস্তা ছেড়ে যাচ্ছে, রাস্তায় স্ত্রী কাটছে জালিম বাদশা, এখানে এক পরীক্ষা, ওখান থেকে আগে বাড়েন, এবার 80-85 বছর ধরে আল্লাহর কাছে চাইছে, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ চোখ বুড়ি হয়ে গেল, শরীর পড়ে গেল, স্ত্রী বুড়ি হয়ে গেল, একটা কলেজের টুকরা নাই, কোলে খেলাবার নাই, আব্বা ডাক শুনেবার মতন কেউ নাই, এ আল্লাহ এই বয়সে এখন একটু কিছু দাও যে আব্বা বলে ডাকবে। বারবার আল্লাহকে বলছেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, মাবুদ গো 80-85 বছর পার করে দিলাম, বাবা ডাক শুনতে পাইনি, আল্লাহ একটা সিনহের ছেলে দাও, একটা ভালো ছেলে দাও আল্লাহ। আল্লাহ এবার বলছে, ওরে আই ওরে ইব্রাহিম, যা তোর দোয়া কবুল করলাম। এবার ইব্রাহিমকে আল্লাহ আদা বলছেন, ফাবাশ্শারনাহু ফাবাশ্শাবে গোলামিন হালিম, জিবরিলকে আল্লাহ বলে দিলেন, যাও আমার বন্ধুকে বলে দাও, আমার খালিলকে বলে দাও, আমি সেই ভালো ছেলে চেয়েছে, আমি তাকে খুব প্রিয় এবং ভক্ত ছেলে, বুর্দুবার ছেলে দান করলাম। 80-85 বছর কত চেহে চেহে কান্না করে, নুড়া পাটা মানুষ একটা আমাদের ভাষায় বলে, নুড়া পাটা ক্ষয় করে, এই রকম করে যদি একটা বাচ্চা পাওয়া যায়, আর সেই বাচ্চাটা কত বাবা আমার জন্য পিয়ারা হবে। আল্লাহ রে আল্লাহ, যেমনই এই বাচ্চাটা কোলে এসেছে, আল্লাহ বলছেন, তুমি তোমার সিনহের ছেলে এবং স্ত্রীকে বনে বাসে রেখে এসো, মামুলি বড় পরীক্ষা লাই, এইটুকু 6 মাসের ছেলে, আর স্ত্রী কত লালিয়া ঝুলিয়ে একটা ছেলে পেয়েছে, আর তাকে আল্লাহ বলছে যে যাও যে বনে বাসে ফেলে এসো এমন জায়গাতে। কেতাবে লেখছে, লাইসা ফিহা নাহারুন, যেখানে কোনো নহর ছিল না, যেখানে কোনো নালা ছিল না, যেখানে কোনো জলের ব্যবস্থা ছিল না, যেখানে লাইসা ফিবাশার, যেখানে কোনো মানুষজন ছিল না, এমন বায়াবানের মধ্যে, এমন মরুভূমির মধ্যে ওই হাজরাকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম ওই ছোট্ট কলেজের টুকরাকে নিয়ে চলে গেলেন। যাওয়ার পরে বন্ধুরে এক কাছের তলায় রেখে দিয়ে এবার ইব্রাহিম ফিরে যাচ্ছেন, যখন মুখ ফিরে
দিয়ে যেতে লেগেছেন হাজরা বলছেন আতা তরকুনি হা হুনা ইয়া সাইয়েদি ও আমার স্বামী গো আপনি কি আমাকে এখানে ছেড়ে চলে যাবেন আরে স্ত্রী কত ভদ্র স্ত্রী দেখেন স্বামীকে বলছে আতা তরকুনি হা হুনা আপনি কি আমাকে এখানে ছেড়ে দেবেন ইব্রাহিম কিছু বলেন না যে এবার মুখ ফিরিয়ে যখন যেতে শুরু করেছেন হাজরা এবার ডাক দিয়ে বলছেন ইয়া সাইয়েদি ও আমার স্বামী বলো না কি কথা আমার কাল্লাহ বেহাজা আল্লাহ কি এটা হুকুম দিয়েছে নাকি আল্লাহ কি এটা হুকুম দিয়েছে নাকি এরকম জঙ্গলে এটুকু ছাইলে লিয়া এখানে কোনো মানুষ নাই এখানে পান করার মতন কোনো পানি নাই এখানে দানা নাই এইরকম জায়গাতে তুমি আমাকে ছেড়ে দিয়েছ তো এটা কি আল্লাহর হুকুম নাকি ইব্রাহিম কি বললেন নাম হ্যাঁ আহ কলেজা ফাটবে না এরকম পরীক্ষা তো আল্লাহ ফেলছেন আমার বন্ধুরা এইরকম ভাবে যত যার ইমান তাগড়া হবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সেইভাবে পরীক্ষাতে ফেলবেন আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুউ সূরা বাকারার আয়াত প্রথম পার আপনারা পড়েছেন যারা জানেন না হলে অনেক শুনেছেন আর খুব আসান আয়াত নামাজে বারবার আপনারা শুনছেন আল্লাহ বলছেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুউ ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত-তামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাহ বলছেন আমি তোমাকে ভয় দিয়ে পরীক্ষা করব আমি তোমাকে ক্ষুধা দিয়ে পরীক্ষা করব মানে তোমাকে গরিব করে পরীক্ষা করব তোমারকে ভয় দিয়ে পরীক্ষা করব তোমার হওয়া ফসলকে নষ্ট করে তোমাকে পরীক্ষা করব তোমার শরীরে অসুখ দিয়ে তোমাকে পরীক্ষা করব জওয়ান বয়সে তোমাকে পঙ্গু করে তোমার পরীক্ষা করব তোমার বাদশা জালিম করে জ্বালাতন দিয়ে পরীক্ষা করব পড়োশি জালিম করে পড়োশির জ্বালাতন দিয়ে পরীক্ষা করব তোমার গরিবি অবস্থায় কালো কালো পাঁচটা মেয়ে দিয়ে তোমাকে পরীক্ষা করব তোমার গলির গাভী 5 কিলো 7 কিলো দুধ দেওয়া গাভী মেরে তোমাকে পরীক্ষা করব অর্থাৎ আমি আল্লাহ তোমাকে বিভিন্ন ধার দিয়ে পরীক্ষা করব মানুষকে যখন আমি এরকম পরীক্ষা করব ওই সময়তে বান্দারা যদি আমার ওপরে ভরসা রাখে আর তারা যদি সবর করে আর তারা যদি বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আমার আল্লাহর পক্ষ থেকে আমার এটা হয়েছে আর আমাকে তো আল্লাহর কাছে যেতে হবে এতে আমার কোনো দুঃখ নাই তো আল্লাহ বলছেন যে যদি ওই সময়তে ওরা ধৈর্য রাখে তাদেরকে বলে দাও ওয়া বাশশিরি সাবিরিন ওই সময়তে যারা সবর করবে তাদের খুশখবরি দিয়ে দাও কি খুশখবরি ইন্নাল্লাহা মাসাবিরিন আমি আল্লাহ ওই সবরকারীদের সাথে আছি ওদেরকে খবর দিয়ে দাও যে ওদেরকে সাথে আছি আর যার সাথে আল্লাহ হয়ে যাবে তার আর কোনো জিনিসের দরকার আছে দরকার আছে নাই কথা বলেন না একটু বাংলাদেশের মতন একটু কথা বলতে শিখেন তাইলে একটু ওয়াজ করতে ভালো লাগে না রই থাকবে আর যার সাথে আল্লাহ হয়ে গেল তার আর কোনো জিনিসের দরকার নাই কারণ সবই পেয়ে যাবে আমার হাতে সেই লোক চলে এসেছে যে আর কোনো জিনিসের দরকার নেই আমার বন্ধুরা এবার ওই সময়তে যারা কি করবে ধৈর্য রাখবে এবার ধৈর্য সবুর করবে সবুরের ফের তিনটা শর্ত আছে পুরুষ লোকের মধ্যে সবুর একটু বেশি আর মহিলার মধ্যে একটু সবুরটা কম মানে ধৈর্যটা মায়া লোকের মধ্যে একটু ওরাকে নিঃস্ফবরত অর্ধেক জ্ঞানিত এই জন্য মাখালা রাগ করিয়েন না আপনার কাছে দু তিনটা কথা বলছি মায়া লোকের দুটা গুণ হলো ভাই বকরির মতন মাখালার ভেতর দুটা সেফাত হলো বকরির মতন কইবেন যে কোন কথা কহিলেন হ্যাঁ আপনাকে দেখাচ্ছি একটা হলো কি জানেন আষাঢ় মাসে যখন দেখবেন আষাঢ়ে পানি পড়ে মেঘ পড়ে মাঠে গরু চড়ছে ভুঁস চড়ছে কোনো ব্যাপার নেই কিন্তু 4 ফোঁটা যখনই পূর্ব দিক থেকে মেঘ পড়ে বকরিটাকে দেখবেন একবার খালি ছিটপিট ছিটপিট করে মেঘ চিলিয়ে চলে যায় হ্যাঁ হয় খুঁটা ভেঙে আসে
আর চাহ দড়ি ছিঁড়ে আসার না তো চিঠিয়ে উল্টে পড়ে খালি গ্যাংড়িয়া চলে যাই বাড়ি পালাই বেল লেগে। আর ওই জায়গাতে ফের গরু চড়ছে, হ্যাঁ ভুষ চড়ছে, কোনো ব্যাপার নাই। তো মদলোকের ওপরে মেলাই গেল বিপদ আসে, তারা সহ্য মুখ বুঞ্জা সহ্য করে লাগে ভুষের মতন। হ্যাঁ কিন্তু মায়ের লোকের বুদ্ধিটা বাকে বুজ দিল কেন বলে জানেন? এই জন্যই বুজ শব্দ মানে হলো বকরি, ফার্সি শব্দ এটা, বুজ মানে বকরি আর দিল মানে দিল। এবার দিলটা হলো বকরির মতন খুব ছোট জিয়ে, একটু দিলটা খুব নরম, যার কারণে যেমন পাঁচ ফোঁটা ম্যাগ যদি গতরে পড়ে যায় তো কিছু তো হনে ওয়ালা নাই, কিন্তু এটাই বললে খুব মুশকিল, তার চিলিয়া চেঁচিয়া খোঁটা ভেঙ্গে দড়ি ছিঁড়ে পালিয়ে আসে। ওই রকমই মায়ের লোকের মধ্যে যেমনি কোনো একটু বিপদ আছে, একটা ছোঁড়া এরকম এলে কি খেলে ক্যারাম বোর্ড, তাসের আড্ডায় বসে থাকি ক্যারাম বোর্ড তার পাশাপাশি, তাসের আড্ডায় বসে থাকি ক্যারাম বোর্ড তার পাশাপাশি, মাকে মোরা মা বলি না শাশুড়িকে বলি আম্মা জান, আমরা কেমন মুসলমান মদের নাইখ কাণ্ড জ্ঞান, আমরা নতুন মুসলমান আমাদের নাইখ কাণ্ড জ্ঞান। ছোড়া এগুলো চালাইছে ওই, আর ওর বাপ একবার মানে খুব ঠিক না ঠিক তো ছোড়াকে যে একটা লোক আছে, তোর বাপ যে পারে না মনে হয় পূর্ণি লিখছে, তোর বাপ যে না পারা মাইন্ডটা তখন লিলে না, যাক দুকা তার চেয়ারটাই নিলি, ফের ঘুরে আসছে দেখছি খেলতেই আছে, কে যাইস নি তুই এখানে বা, আর তোর বাপ যেরকম না পারা হয়েছে তো কর মধ্যে দেখেন এত সহন শক্তি। আর একটা মায়ের লোক একটা ফকিনি চাহিতে গেছে আপনার এখান থেকে সহরাডাঙ্গি থেকে রামঘাট পূর্ণিয়া চাইতে গেছে, তো ওখানে যেতাম কইছে হাগে তোর বাড়ি কুণ্ঠে, কইছে হারে বাড়ি সহরাডাঙ্গি কাটিহার, তো কাটি সহরাডাঙ্গি ওইখানে হার একটা বিয়ে হয়েছে, হার বেটির একটা বিয়ে হয়েছে, কইছে তোর বেটি বিয়ে হয়েছে, তোর যা বিহের নাম কি, কইছে হার বিহের নাম হলো রুস্তুম, হ্যাঁ চিনহি হার কথা ভাই ভাই করি কত চিনহি, কইছে তো ওই রুস্তুমের মাইজ করবো হু হার বেটি, একটু হার বেটিকে কইছে যে তোর মা একটু না পারা হয়েছে, ওকে একটু মানে কি করে কয়েছে যে তোর না জ্বর জ্বালা হয়েছে না পারা হয়েছে, ই এখানে এসে সিধা ভাষায় কয়ে দিয়েছে, বউটা গোবর ফেলতে যাচ্ছিল আর ওইখানে দেখে কেছে গে বউটা তোর হে গাঁ গেছো না তো তোর মা, তোর মা ভালো হ্যাঁ নাই, তোর হে গাঁ গেছো না তো তোর মা ভালো হ্যাঁ নাই, যেমনই এই কথা শোনা একটু ধৈর্য কম, ওকে ধৈর্য নিয়ে যায় ফোনটা লাগিয়ে দেখি এটা দরকার ছিল, তা না করে গোবরের ডালিটা ওইখানে লেখাড়িয়ে থাকতে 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 গোবরের ডালিটা ছেড়ে দিয়ে ওইখানে ধাসম করে পোয়ালের পালার গড়ায় বসে গেছে, যার কে আচ্ছা এরকম করে যদি হঠাৎ কেউ বলতে কাঁদতে লাগে, এরকম করে বলতে যদি হঠাৎ কেউ কাঁদতে লাগে তো ওয়াড়স পড়স সবাই দৌড়িয়ে আসবে না আসবে না? এদিক থেকে চারটা মহিলা, ওদিক থেকে পাঁচটা মহিলা, এই বাড়ি থেকে দুটা মহিলা, এবার দশটা মহিলা জমা হয়ে গেল, মহিলার জমা দেখা এবার পুরুষ গালা বলছে কি হলো না হলো দৌড়ায়, এরাও দশটা মদলক জমা হয়ে গেল, কি হয়েছে না তো।